আজ আমি অনেক দূরে চলে যাব, আজ আমি অনেক দূরে চলে যাব। মমতা, মমতা, এই পৃথিবীর মধ্যে তুই চলে গেছিস, বুকের জ্বালা জড়াই গেছ। আজ আজ আমার বুকের ভিতরে কত জ্বালা, বলতে পারিস মমতা, আমি কোথায় গিয়েছি যাবো? আজ মমতা তুমি আমি চলে যাচ্ছি। সুন্দর মনে হচ্ছে এতদিন আমি ঘুমিয়েছিলাম, ঘুম ভাঙতে দেখি সব নতুন মনে হচ্ছে। স্বামী, আশ্চর্য, পৃথিবীতে এত বড় অসম্ভব সম্ভব হয়। ডাক্তারবাবু না তোমাকে বেশি কথা বলতে নিষেধ করেছে? এখন যে তোমার বিশ্রামের প্রয়োজন। না দুর্বা, না দুর্বা, দুর্বা, দুর্বা কাছে এসো। না না, তোমার পাশে দাঁড়াবার কোনো যোগ্যতা আছে আমার নেই। পাপী, আমি মহা পাপী। তোমার মতো স্ত্রীকে আমি অবহেলা করেছি। তুমি যাই হও না কেন, তুমি যে আমার স্বামী, আর এটাই আমার কাছে সব থেকে বড় সম্পদ। তুমি অনেক অনেক বড় দুর্বা, আমি তো নরকের কৃপকীট। ও কথা বলতে নেই, ও কথা শোনাও যে আমার জন্য মহাপাপ। আমি তোমার প্রতি অনেক অবিচার করেছি দুর্বা, শুধু শুধু মরিচিকার পিছনে ছুটে তোমার জীবনের সুখ শান্তি আমি সব নষ্ট করে দিয়েছি। আজ যে তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, আর আমার তাতে কোনো দুঃখ নেই। আচ্ছা দুর্বা, বলো কেন আমার জন্য এতক্ষণ ত্যাগ স্বীকার করলো? আমি তো তার কোনো উপকার করিনি। বন্ধুত্বের প্রকাশ করে আমি তার সবসময় অনিষ্ট চিন্তা করেছি, এমনকি তার বুক থেকে তোমাকে আমি ছিনিয়ে এনেছি। চলো চলো দুর্বা, বন্ধুদের কাছে আমাদের যেতেই হবে। আর যেতে হবে না বন্ধু, আমি নিজে এসেছি তোমাদের কাছে। তুই কি করলি হলো? আমাকে চোখ দিয়ে তুই অন্ধ হয়ে গেলি। আমার জীবনের চেয়ে তোর জীবনের মূল্য যে অনেক বেশি, কারণ কারণ তোর উপর নির্ভর করছে আরেকটা জীবন। কাঁদছো কেন দুর্বা? আমার চোখ দিয়ে বিপুল তোমাকে আবার নতুন করে দেখবে। আজকের এই শুভ দিনে তোমার চোখে জল বানায় না, তাহলে তাহলে সবচেয়ে বেশি কষ্ট পাবো আমি। আমি যে কাকা বাবুকে কথা দিয়েছিলাম তোমার জীবনকে আমি নতুন করে সুন্দর করে সাজিয়ে দেব। এই নাও দুর্বা, তোমার মায়ের শেষ স্মৃতিচিহ্ন। এই 2 গাছা চুরি বন্ধ রেখে আমি ছবির এক্সিবিশনে দিল্লি গিয়েছিলাম। এটা যত্ন করে রেখে দাও। কিরে বিপুল, তুই বা চুপ করে রইলি কেন রে? ভেবেছিলি যে আমাকে তুই হারিয়ে দিবি, তাই না? কিন্তু দেখ, আজ তুই নিজেই আমার কাছে হেরে গেলি। তোর মতো বন্ধুর সঙ্গে আমি যে বিশ্বাসঘাতকতা করেছি রে, তুই আমাকে শাস্তি দে বলো, তুই আমাকে শাস্তি দে। বলছিস কি বিপুল? আমাকে তুই ক্ষমা কর, আমার এই অপরাধের শাস্তি দে ভাই। শাস্তি? হ্যাঁ হ্যাঁ, শাস্তি তোকে পেতেই হবে। বলো বিপুল, এই নে, এই সিঁদুর কৌটাটা ধর। এই সিঁদুর দিয়ে ওই দুর্বার স্মৃতিকে আবার নতুন করে রাঙিয়ে দে।